হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল দেখে তো আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আজকে আপনার জন্য একটি অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর ফার্স্টে আপনারা যেটি দেখলেন, আজকের ভিডিওটি এটাই হতে চলেছে যে আপনারা আপনাদের মনের মতো অ্যালার্মে রিংটোন সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা ফোন ইউজার তাদের জন্য কিন্তু ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখুন। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভাইয়ার চ্যানেলে কী কী দরকার অবশ্যই দিয়ে দিবেন, আপনারা তো সবাই জানেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। সো ভিউয়ার্স, আজ এটা পেছাল না করে ভিডিওটি শুরু করে দিচ্ছি, মূল কথায় আসি। সো ভিউয়ার্স, আপনাদের সবার ফোনে তো স্মার্টফোনে যে অ্যালার্ম সিস্টেমটা আছে, সেই অ্যালার্ম সিস্টেমের উপরে জাস্ট চলে যাবেন, কারণ একজনের ফোনে অ্যালার্ম এক জায়গায় থাকে বা এক সিস্টেমে থাকে। সো ভিউয়ার্স, অ্যালার্মের ভিতরে যাওয়ার পরে জাস্ট দেখেন আমার এখানে যে অ্যালার্মগুলো দেওয়া আছে সেই অ্যালার্মগুলো এখানে শো করবে। অ্যান্ড যে অ্যালার্মটার উপরে আপনি রিংটোন সেট করতে চান সেই অ্যালার্মটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন নিচেই একটু রিংটোন নামে একটি অপশান আছে, এই রিংটোনের উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন অনেকগুলো অপশান আসবে। এই অপশানগুলোর কাজ হচ্ছে, এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এই অপশানগুলো আপনারা সেই রিংটোনে সেট করতে পারবেন। আর যদি আপনারা চান যে আমাদের মন মতো, আমাদের ইচ্ছা মতো আমরা রিংটোন সেট করব, তাও আবার অ্যালার্মে, সেটাও পারবেন। কী করে এ টু জেড আপনাদেরকে সব কিছু আমি প্র্যাকটিক্যালে বুঝে দেবো। তার জন্য ভিডিওটি আপনাদের সম্পূর্ণই দেখতে হবে। সো ভিউয়ার্স, এখানে দেখেন একটু উপরের দিকে চলে আসে, দেখেন এইখানে এই যে সাদা অপশানটার নিচে যে অপশানটি আছে ওয়ান আধার ডিভাইস, এই ওয়ান আধার ডিভাইসের উপরে ক্লিক করলে আপনাদের ইসের ভিতরে নেবে, আপনাদের অডিও যে গানগুলো আছে সেই গানগুলোর ভেতরে নিয়ে চলে যাবে। আপনাদের টোটাল ফোনের ভিতরে যে অডিও সংগুলো আছে সেগুলো শো করবে। এইখান থেকে আপনারা একটা অ্যাডজাস্ট করে নেবেন যে আপনারা কোনটা সিলেক্ট করবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার মন মতো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট মনে করেন যে জাস্ট আপনারা মনে করেন যে আপনারা এই গানটি এখানে সেট করবেন। তার জন্য এই গানটির উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন হলুদ কালার একটা চিহ্ন থাকবে। হলুদ কালার চিহ্নটা থাকলে এই গানটা আপনার অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে এখান থেকে জাস্ট বের হয়ে, সো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো অ্যালার্মটা সেট করে। এখন অনেক রাত 9:40 বাজে, এই জন্য আমি PM দিয়ে দেবো। আর এখন দেখেন আমার এই টাইমের দিকে একটু তাকিয়ে দেখেন যে 9:40 বাজে। আমি এখানে 9:45টা সিলেক্ট করে দেবো, না সরি 46টা সিলেক্ট করে দেবো। 9:46, যখন আমার 9:46 বাজবে তখনই কিন্তু আমার এখানে এটা সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা আমাকে বলতে পারেন যে অনেক ভাই আপনি আমাদের বোয়া কথা বলতেছেন, ফেক কথা বলতেছেন। সেটা কিন্তু আপনারা পরবর্তীতে বলতে পারবেন। এর জন্য আপনাদের কে টু জেড আমি প্র্যাকটিক্যালি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। এখানে যখন 9:46 বাজে তখন কিন্তু আমাদের অ্যালার্মটা বেজে উঠবে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগেও আপনাদেরকে একবার বলছি, এখনও বলতেছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। সো ভিউয়ার্স, আমাদের কিন্তু আর মাত্র 5 সেকেন্ড আছে, তারপরে আপনারা একটু দেখেন ভালো করে। সো ভিউয়ার্স, আপনারা তো নিজেরাই দেখলেন যে আমি যে রিংটোনটা সেট করছিলাম সেই রিংটোনটা কিন্তু এখন বাজলো। সো ভিউয়ার্স, এরকম করে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যালার্মেই রিংটোন সেট করতে পারবেন। জাস্ট অ্যালার্মের উপরে ক্লিক করে এই রিংটোনটির উপরে ক্লিক করে ওয়ান আদার ডিভাইসের উপরে ক্লিক করে এখান থেকে যে কোনো আপনাদের পছন্দ মতো
গানটা সিলেক্ট করে নেবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণই ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, শুধু পাশেই থাকবেন না, সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।